সেন্টেন্স কানেক্টরের এই পর্বে দেখাবো সময় ও স্থান নির্দেশ করতে যে সকল কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডগুলো ব্যবহার করব তার একটা তালিকা। তো তুমি যদি এই ভিডিওগুলো বুঝতে চাও বা এই লেকচারগুলো বুঝতে চাও, অবশ্যই প্লেলিস্টে গিয়ে সেন্টেন্স কানেক্টর নামে যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ক্রমান্বয়ে দেখে আসলে এই লেকচারগুলো বুঝতে তোমার জন্য অনেকটা সুবিধা হবে। আর যারা শুরু থেকেই শুরু করতে চাও তোমাদের জন্য হচ্ছে এই লেকচারগুলো, যেগুলো আমি ক্রমান্বয়ে সাজাচ্ছি কিসের পরে কি হচ্ছে এই বিষয়গুলো। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের লেকচারটি। তো আজকের লেকচারে দেখা যাচ্ছে সময় ও স্থান নির্দেশ করতে যে সকল লিঙ্কিং ওয়ার্ড বসে তার একটা তালিকা, তাই না? তো প্রথম যেটা ধরবো সেটা হচ্ছে সময় ও স্থান বোঝাতে যে সকল লিঙ্কিং ওয়ার্ডগুলো বসে তার মধ্যে এক নাম্বারটা দিয়ে আমরা শুরু করতে পারি, সেটা হচ্ছে অ্যাট দ্যাট টাইম। অ্যাট দ্যাট টাইম, এই যে অ্যাট দ্যাট টাইম এর অর্থ হচ্ছে, আমরা সবাই জানি অ্যাট দ্যাট টাইম এর অর্থ হচ্ছে সেই সময়। এটা অতীতকালকে নির্দেশ করে, অর্থাৎ কোনো এক সময় কোনো একটা কাজ সম্পাদন হয়েছিল এবং ওই কাজটাকে রেফারেন্স করার জন্য বা ইন্ডিকেট করার জন্য আমরা অ্যাট দ্যাট টাইম লিঙ্কিং ওয়ার্ডগুলো বসাবো। তো একটা যদি উদাহরণ দিই তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যাবে। যদি আমি লিখি হি প্লেইড বল, হি প্লেইড বল, সে বল খেলেছিল। হোয়েন হি ওয়াজ বয়, দেখো তাহলে এখান থেকে এটা একটা, এখান থেকে এটা একটা, তার মানে মাঝখানে একটা কনজাংশন আছে হোয়েন। তো প্রশ্ন হচ্ছে অ্যাট দ্যাট টাইম কখন হবে, তাই না? এই যে এখন দেখবো একটু পরে, হি প্লেইড বল, সে বল খেলেছিল। হোয়েন, যখন। হি ওয়াজ বয়, সে বালক ছিল। এরপরে এখন আমরা এই যে বয়, এটা অতীতকাল, তাই না? সে যখন বালক ছিল, এইটাকে রেফারেন্স করার জন্য আমরা অ্যাট দ্যাট টাইমটা ইউজ করবো। এই যে দেখো এখন দিচ্ছি অ্যাট that time he was a good player. এই দেখো তখনকার সময়ে সে ছিল একজন ভালো খেলোয়াড়। এই যে অ্যাট দ্যাট টাইম বলতে ওই যে তার শৈশবকালটাকে বা তার মানে বাল্য বয়সটাকে বোঝাচ্ছে এখানে। এই যে অ্যাট দ্যাট টাইম হতো সেই সময়। তো আরেকটা যদি উদাহরণ দিই দেখো, সেটা হচ্ছে অ্যাডমিশন, হি টক অ্যাডমিশন, সে ভর্তি হয়েছিল বা অ্যাডমিশন নিয়েছিল ইন 1993, 1993 সালে। অ্যাট দ্যাট টাইম হি ওয়াজ 18, তার বয়স ছিল কত? 18 বছর, তাই না? এই যে অ্যাট দ্যাট টাইম বলতে কাকে বোঝাচ্ছে? ওই যে 1993 সালটাকে বোঝাচ্ছে এখানে। তো এইভাবে অ্যাট দ্যাট টাইমটাকে ইউজ করা হয়, অর্থাৎ অতীতকালকে রেফার করার জন্য বা ইন্ডিকেট করার জন্য আমরা অ্যাট দ্যাট টাইমটা ইউজ করব। এরপরে আমরা আরেকটা কনজাংশন নেব সময় ও স্থান নির্দেশ করতে। তো সেটা হচ্ছে হোয়ার, অর্থ হচ্ছে যেখানে বা সেখানে। তো একটা উদাহরণ দিলে আরও ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। আই নো, আমি জানি। হোয়ার হি লিভস, সে কোথায় বাস করে। এই যে হোয়ার, এটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড। আমি জানি সে কোথায় বাস করে, একদম সহজ একটা লিঙ্কিং ওয়ার্ড। 3 নম্বর একটা যদি দিই, হোয়েন, অর্থ হচ্ছে যখন, তাই না? এই যে এখানে ইউজ করা আছে অলরেডি হোয়েন, এটা সময় বোঝায়। তো আমরা এই উদাহরণটা আবার দিতে পারি, হি প্লেইড বল হোয়েন হি ওয়াজ বয়। এই যে এখানে হি প্লেইড বল হোয়েন হি ওয়াজ, একটা আর্টিকেলস ইউজ করতে পারে বয়। তাহলে এখানে কনজাংশন কোনটা? হোয়েন। তাহলে একদম বিষয়গুলো দেখো, এত কঠিন কিছু নাই, জাস্ট তোমাকে প্র্যাকটিস করতে হবে। যদি এগুলো প্র্যাকটিস না রাখো তাহলে তোমার জন্য বুঝতে অনেকটা কষ্ট হয়ে যাবে। অবশ্যই এগুলো তুমি খাতায় নোট করে চেষ্টা করবা প্র্যাকটিস করার জন্য। 4 নাম্বার দেখাবো হোয়াইল। এইটা অর্থ হচ্ছে যখন, আমরা সবাই জানি। হোয়াইল এবং হোয়েন দুইটা প্রায় সেম, তবে গ্রামাটিক্যাল স্ট্রাকচার অনুযায়ী অনেক পার্থক্য আছে। তো একটা উদাহরণ যদি দিই তাহলে বিষয়টা একটু বুঝতে সুবিধা হবে। যেমন দেখো, আই ওয়াজ রিডিং, অর্থ হচ্ছে আমি পড়তেছিলাম। হোয়াইল হি, তাই না? দেখো এই যে হোয়াইল অর্থ হচ্ছে কি যখন। তাহলে এখন দেখো, আই ওয়াজ রিডিং, আমি পড়তেছিলাম। হি ওয়াজ সিঙ্গিং, সে গাইতেছিল।
তাহলে আমি যখন পড়তেছিলাম সে তখন গাইতেছিল, এই যে হচ্ছে হোয়াইল পক্ষান্তরে। এই সকল সেন্টেন্সগুলোর জন্য আমরা হোয়াইল ইউজ করব। তো এরপর আমরা আরেকটা 5 নাম্বার কনজাংশন নেব, সেটা হচ্ছে আফটার। আফটার অর্থ পরে, আমরা সবাই জানি। তো আফটার যুক্ত একটা স্ট্রাকচার আছে, সেটা হচ্ছে আফটারের আগে ফার্স্ট ইনডিফিনিট টেন্স, আফটারের পরে ফার্স্ট পারফেক্ট টেন্স। তো একটা উদাহরণ দিলে বিষয়টা আরও বুঝতে সুবিধা হবে। দেখো, আই অ্যাট রাইস, ইট অ্যাট ইটেন, এই যে ফার্স্ট ফর্ম ভার্বের। আফটার হি হ্যাড কাম, সে আসার পরে আমি ভাত খেয়েছিলাম। কানেক্টর পেলাম কোনটা? আফটার। এরপরে আরেকটা কানেক্টর ইউজ করতে পারি, সেটা হচ্ছে বিফোর। বিফোর অর্থ পূর্বে, এইটাও আমাদের সবার কাছে পরিচিত। তো এইটা এবং এটা বিপরীত, উল্টো হয়ে যাবে। বিফোরের আগে ফার্স্ট পারফেক্ট টেন্স এবং বিফোরের পরে ফার্স্ট ইনডিফিনিট টেন্স। তো একটা উদাহরণ দিলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। উই হ্যাড রিচড ইন কলেজ, আমরা কলেজে পৌঁছেছিলাম। উই হ্যাড রিচড ইন কলেজ বিফোর ক্লাস স্টার্টেড, বিফোর দ্য ক্লাস স্টার্টেড। তাহলে ক্লাস শুরু হওয়ার পূর্বে আমরা কলেজে পৌঁছেছিলাম, এই যে বিফোর। বিফোরের পরে ফার্স্ট ইনডিফিনিট টেন্স স্টার্টেড, আর বিফোর আগে ফার্স্ট পারফেক্ট টেন্স হ্যাড রিচড। ওকে, তাহলে আমাদের 6 নাম্বার গেল। এখন আমরা 7 নাম্বার দেখবো আরেকটা কনজাংশন কি ইউজ করা যায়। আমরা সবাই জানি একটা একদম ইজি একটা এস অন এস। এস অন এস অর্থ হচ্ছে সাথে সাথে, যে মাত্রই বা শীঘ্রই, সাথে সাথে বা যে মাত্রই শীঘ্রই। তো এর একটা যদি উদাহরণ দিই তাহলে বিষয়টা বুঝতে আর একটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, অ্যাজ সোন অ্যাজ দ্য টিচার এন্টার্ড দ্য ক্লাসরুম, শিক্ষক রুমে প্রবেশ করতে না করতেই দ্য স্টুডেন্ট স্টুড আপ, দাঁড়িয়ে গেল। তাহলে আমরা বুঝে পাইলাম যে কি অ্যাজ সোন অ্যাজ অর্থ হচ্ছে সাথে সাথেই, শীঘ্রই। 8 নাম্বার যে কনজাংশন সেটি হচ্ছে নো সোনার হ্যাড, নো সোনার হ্যাড ডট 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 দেন, এটা অবশ্যই মাথা রাখবা। নো সোনার হ্যাড যুক্ত ক্লজটি মাথা রাখবা সবসময়, যে নো সোনার কোনো ক্লজের আগে যদি নো সোনার হ্যাড থাকে পরে দেন হবে, অথবা পরে দেন থাকলে আগে কি হবে? নো সোনার হ্যাড হবে। তো নো সোনার হ্যাডের অর্থ হচ্ছে হতে না হতে না হতেই, অর্থাৎ যে মাত্রই সেই মাত্রই, এগুলো একই শব্দ, মাথা রাখতে হবে। তো একটা উদাহরণ দিলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো, নো সোনার হ্যাড দ্য থিপ, নো সোনার হ্যাড দ্য থিপ সিন দ্য পুলিশ, চোরটি পুলিশকে দেখতে না দেখতেই দেন হি র্যান অ্যাওয়ে, দেন হি র্যান অ্যাওয়ে, সে পালিয়ে গেল। তাহলে দেখো, নো সোনার হ্যাড, এরপর হচ্ছে এই যে দেন, এটা মাথা রাখবা। এই ডট ডট মানে হচ্ছে এখানে এই যে এই বাক্যগুলো। ওকে, তারপরে আমরা একটা নেব হার্ডলি হ্যাড, এটা হচ্ছে হয়েন, মাথায় রাখবো সবসময়। নো সোনার হ্যাডের পরে দেন আর হার্ডলি হ্যাডের পরে হয়েন, এগুলো প্রায় সেম অর্থ, হতে না হতেই, যে মাত্রই সেই মাত্রই, হ্যাঁ, দেখার সাথে সাথেই, দেখা মাত্রই, একই অর্থ প্রায় এগুলো সবগুলো। এর একটা উদাহরণ যদি দিই, দেখো, হার্ডলি হ্যাড উই রিচড দ্য স্টেশন হোয়েন দ্য ট্রেন লেফট, আমরা স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই ট্রেনটি চলে গেল। এই যে পৌঁছতে না পৌঁছতেই, হ্যাঁ, পৌঁছার সাথে সাথেই, এই ধরনের স্ট্রাকচারগুলোর জন্য আমরা কি করব? নো সোনার হ্যাড ইউজ করতে পারি, হার্ডলি ইউজ করতে পারি। এরপরে 10 নাম্বার একটা স্কেয়াসলি হ্যাড, হোয়েন বা বিফোর যে কোনো একটা ইউজ করতে পারি। স্কেয়াসলি হ্যাড অর্থ হচ্ছে তাও একই, হতে না হতেই, পৌঁছা মাত্রই, পৌঁছার সাথে সাথেই, পৌঁছতে না পৌঁছতেই বা পৌঁছা মাত্রই, এগুলো প্রায় সবগুলো সেম অর্থ মাথা রাখবা। তো একটা উদাহরণ দিলে, স্কেয়াসলি হ্যাড উই রিচড ইন কলেজ, আমরা কলেজে পৌঁছার সাথে সাথেই বা পৌঁছা মাত্রই, হোয়েন দ্য বেল র্যাং আউট, ঘন্টাটি বেজে উঠল, আমরা কলেজে পৌঁছা মাত্রই ঘন্টাটি বেজে উঠল। তাহলে দেখো, এই স্কেয়াসলি হ্যাডের পরে এখানে কি বসাইছি? হোয়েন, অথবা কি বসাতে পারি? বিফোর বসাতে পারি। তাহলে সময় স্থান নির্দেশ করতে এই 10টা কনজাংশন তুমি ইউজ করতে পারো একদম অনায়াসে। তো সাধারণত বেশিরভাগ আসে এই তিনোটাই, একটা হচ্ছে নো সোনার হ্যাড,
হার্ডলি হ্যাড, একটা হচ্ছে স্ক্র্যাচলি হ্যাড। এগুলোর অর্থ সবগুলো প্রায় সেম, কিন্তু ওই যে পার্থক্য হচ্ছে এখানে নো সোনার হেডের পরে দেন হবে, আর হার্ডলি হেডের পরে হয়ন হবে, স্ক্র্যাচলি হেডের পরে হয়ন অথবা বিফোর হবে। তো আজকের ক্লাসটা এতটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। থ্যাংক ইউ, আল্লাহ হাফিজ।